আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আবুল হাসনাত মহিউদ্দিন, কনসালটেন্ট ও ফাউন্ডার হাসনাত ফিজিওথেরাপি আলমাটির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি এটি বাংলাদেশে একদম নতুন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি এটি একটি আধুনিক ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপিউটিক পদ্ধতি, যা বর্তমান সময়ের সবচেয়ে বেশি আধুনিক। এটি সাধারণত মেরুদণ্ড এবং অন্যান্য জয়েন্টের ক্ষেত্রে ম্যানিপুলেশন প্রয়োগের মাধ্যমে জয়েন্টের গতি প্রগতি বৃদ্ধি সহ ব্যথা কমাতে সহায়তা করে থাকে। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপির আসলে করার উদ্দেশ্যটা কি, আমরা কী জন্য এটা করব? সাধারণত জয়েন্টের গতি প্রগতি বৃদ্ধি, ব্যথা কমাতে এবং মাংসপেশির টান কমাতে সহায়তা করে থাকে। কোন কোন রোগের ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি সবচেয়ে বেশি উপকার কাজ করে থাকে? শুরুতে আমরা বলবো ঘাড়ে ব্যথা, এটা আমাদের কমন সমস্যা। এছাড়াও আছে মাইগ্রেনের সমস্যা, মাথার ব্যথা, ফাইব্রোমায়ালজিয়া, কোমরে ব্যথা। কোমরে ব্যথার ক্ষেত্রে ডিস্ক প্রলাপস, স্পন্ডাইলাইটিস, স্পন্ডাইলোলিস্থেসিস, এছাড়াও হাঁটুর ব্যথা, কোণের ব্যথা, ফ্রোজেন শোল্ডার, এছাড়া পায়ের গোড়ালি ব্যথার ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি খুবই কার্যকর। এছাড়াও গর্ভাবস্থা এবং গর্ভাবস্থার পরে যাদের সিজার অপারেশন অনেক মহিলার কোমরে ব্যথা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপিটা সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপিটা করানো যাবে না। সাধারণত কার্ডিয়াক ডিজিজ, নার্ভ ড্যামেজ এবং ডিসলোকেশনের ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি করানো যাবে না। এর উপকারিতাটা কি আসলে এইবারে আমরা একটু জানবো সেটা। সাধারণত শরীরের ভারসাম্যতা রক্ষা করে থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে থাকে, শরীরের ভারসাম্যতা সহ ইমিউনিটি ফাংশনের উন্নতি করে থাকে। সাধারণত মহিলাদের কোমর যে ব্যথার ক্ষেত্রে এবং ঘাড়ে ব্যথা, হাঁটু ব্যথার ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি ব্যথা কমাতে সহায়তা করে থাকে। এছাড়াও ব্যথার কারণে আমাদের অনেকেরই রাতের ঘুমের সমস্যা হয়ে থাকে এবং এই ঘুমটাকে স্বাভাবিক করতে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।